আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো 3 ধরনের মেশিন আছে এখানে। তো 3টা মেশিনের বিষয়ে আপনাদের বলবো কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটার রেজাল্ট ভালো আসতেছে, কোনটাতে গ্যাস বেশি পাওয়া যায়। তো এই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো অনেকে আমাকে বলেন যে কোন মেশিনটা কীরকম ভালো হয়, কোনটা কীরকম। তো এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখানে এটা হলো প্রথম যে যাচ্ছে কালোটা, সেটা হলো পাকিস্তানি ভার্সন চায়না মেশিন। এটা হলো চায়না মেশিন, সম্ভবত এটা অন্যজন ইউজ করছিল, তো এটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সে আমার কাছে নিয়ে আসছে। এটা হলো ইউএসই মেশিনটা। আর এটা হলো চায়না মেশিন, এটা কমের মধ্যে একটা চায়না মেশিন। তো আজকে আমি 3 ধরনের মেশিন নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই অনুরোধ করা হলো। তাহলে আসুন প্রথমে আমরা এই পাকিস্তানি ভার্সন যেটা আছে সেটা নিয়ে একটু কথা বলি। এটা হলো পাকিস্তানি ভার্সন, এটা আমি অনেক জায়গায় কাজ করেছি। তো এটার মধ্যে দেখেন মেশিনটা লাগানোর পরে শব্দ একদমই খুব কম, একদম লো। এই যে বন্ধ করে দিয়েছি, চালু করেছি, দেখেন একদমই শব্দ নাই, খুব সুন্দর মতো টানতেছে রে, এটা একদমই লো। এই দেখেন ফুল বাড়িয়ে দিয়েছি, শব্দ একদমই কম। এটা বন্ধ করে দিলাম প্রথমটা। এটা বন্ধ করে দিয়েছি। এটা আরেকজন ইউজ করতেছিল, এটা পর্যন্ত ওনার কাছে 2 মাসে তিনবার নষ্ট হয়েছে। তো 4বার সে আমার কাছে নিয়ে আসছে। তো এই মেশিনটার উপরে আমি একটু কিছু কাজ করে দেখলাম, ভিতরে যে অবস্থা তাতে না বলেই ভালো। মেশিনটা একদম ভিতরে যে মেশিনটা দেওয়া আছে একদম ছোটো একটা মেশিন, পাওয়ার কম। দেখেন এটাকে আমি এখন চালা দিচ্ছি, এই সুইচটা দিলাম, এতে কোনো অন অফ নাই, সুইচটা এখানে। দেখেন কি শব্দ, এটা কোনো অন অফ সিস্টেম নাই, একদম কমানো, বাড়িয়ে দিলে কীরকম শব্দ। এটা লো ভোল্টেজের যে শব্দটা, এটাতে হাই ভোল্টেজ, এটা আমাদের পাকিস্তানি ভার্সনে এটা হাই ভোল্টেজের সেম শব্দটা আসতেছে। দেখেন কি পরিমাণ শব্দ, প্রচুর শব্দ এটাতে। তো আমি আপনাদের সাজেস্ট করবো এই জিনিসটা নেওয়ার জন্য। অনেকেই আছে একটু কমের মধ্যে ভালো মেশিন খুঁজেন, কিন্তু আসলে এটা ভালো না। দেখেন কি পরিমাণ শব্দ হচ্ছে, না ধরে রাখতে হচ্ছে না। তো এটাকে আমি অফ করে দিচ্ছি। এখন আমি আরেকটা মেশিন দেখাচ্ছি। এখন আমি চায়না যে মেশিনটা আছে এটাও আমি ইউজ করে অনেক জায়গায় লাগিয়েছি। তো এটা তো রেজাল্ট ভালো না। তো এটা আমি আগে দেখাচ্ছি আপনাদের। দেখেন শব্দ, এটা কোনো ভলিউম নাই, কিছু নাই, একদম এরকম অবস্থায় আছে। এটা তো ভালোই পাওয়ার আছে, খারাপ না, প্রচুর মোটামুটি ভালোই প্রেশার আছে। দেখেন শব্দটা বেশি এটাতে, মেশিনে তো অনেক শব্দ, এটা কোনো ভলিউম নাই, কিছু নাই, তবে গ্যাস ভালোই পাওয়া যায়। আর মেনু একটা যে বিষয়টা হলো, সেটা হলো এটাতে গ্যাস লিক করে, প্রচুর পরিমাণ গ্যাস লিক করে। এই যে সাইড আছে, এই সাইডটা লিক করে, তারপরে এখান দিয়ে লিক করে, পিছন দিয়ে লিক করে, মানে বিভিন্ন জায়গাতে এটা গ্যাস লিক করে, প্রচুর লিক করে। তো অনেকে অবজেকশন দিয়েছে এই সাইড দিয়ে লিক করতেছে, বিভিন্ন জায়গাতে লিক করতেছে। তো আপনাদের আমি অনেকে বলবো, সবাইকে সাজেস্ট দেবো যে এই মেশিনটা আপনি ইউজ করেন না, কারণ গ্যাস লিক করে। গ্যাস লিক করলে সেখানে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সেজন্য আপনারা কেউ এটাকে ইউজ করবেন না। এটাকে আমি এখন বন্ধ করে দিচ্ছি। এই যে মেশিনটা আছে এটা বিভিন্ন জায়গাতে লিক করে, ধরেন এখানটা লিক করতেছে, এখানটা লিক করবে, তারপরে পিছনটা লিক করে, বিভিন্ন জায়গাতে মেশিনটা লিক করে। তো আপনাদের আমি সবাইকে বলবো এই মেশিনটা আপনারা লাগেন না, যেহেতু মেশিনটা সমস্যা করে, সেজন্য আপনারা এই মেশিনটা না লাগানোই ভালো। তারপর আমি এখন একটা আপনাদের কাপড় দিয়ে দেখাচ্ছি কোনটাতে কীরকম প্রেশার হচ্ছে। আপনারা তো ভিডিওতে দেখলে বুঝবেন না, প্রেশার দিয়ে দেখাচ্ছি কীভাবে গ্যাসের প্রেশারটা আসতেছে। তো প্রথমেই আমরা যে পাকিস্তানি যে ভার্সনটা আছে, পাকিস্তানি ভার্সন আছে, এটা চালু করে দেখাচ্ছি। লাইনটা দিলাম, মোটর সুইচ দিলাম,
আমাদের এখান থেকে লাইন ঢুকবে, এখান থেকে বের হবে। দেখেন কি পরিমাণ টানা টানতেছে, দেখেন কিরকম। এখানে প্রচুর, একদম কমে দিলাম, কমে দেওয়ার পর দেখেন কেমন প্রেশার, আর বাড়িয়ে দিলে কেমন টানা টানে, প্রচুর। তো এটাকে এখন অফ করে দিচ্ছি, পাকিস্তানিটাকে। এখন দেব যে আরেকটা যে আছে USA লেখা আছে, এটাকে, এটা শব্দ অনেক করে। এটাকে আমি প্রথমে কমে দিলাম, সুইচটা দিয়ে নিই, একদম কমানো। দেখেন কেমন টানে, হালকা টানতেছে। এটা দেখেন একদমই নাই। তো এটাকে যদি আমি বাড়িয়ে দিই, এটা শব্দ অনেক, আর কমিয়ে দিলে একদমই খুব টানে কম। আর পাকিস্তানি এটা টানে কম, এটা টানে প্রচুর। এটাও লো ভোল্টেজ দেওয়া, এটাও লো ভোল্টেজ দেওয়া, একদম লো, দুটোটা লো দেওয়া। দুটোটা এখন অফ করে দিচ্ছি। এখন হলো এই যে একটা আছে যায় না কমের মধ্যে, এটা ডাইরেক্ট, এটা অন অফ সুইচ নাই। দেখেন এটা কেমন টানতেছে, তো খুব মোটামুটি ভালোই টানে, খারাপ না। কমের মধ্যে মেশিনটা খুব ভালো, কিন্তু মেন সমস্যা এটাতে লিক করে। দেখেন কি পরিমাণ শব্দ গ্যাস টান বের করতেছে। রেজাল্ট খুব ভালোই আসে, খারাপ না। কিন্তু এটা মেন যে সমস্যা, সেটা এটা জায়গায় জায়গায় লিক করতেছে, এই কারণে এটাতেই অবজেকশন। তো এই মেশিনটা লিক করার কারণে এটাতে আমাদের সমস্যা হচ্ছে যে এটা লিক করতেছে। তো এই জন্য আমরা কাউকে দিচ্ছি না। আমরা যতই আঠা মারি না কেন, যত কিছু করেন, তারপরে একটা লিক করে। রাত্রে যখন ফুল প্রেশার আসে গ্যাসের, তখন এটা সাইডে লিক করে। আর এগুলোতে লিক করে না, সমস্যা হয় না, এই জিনিসগুলোতে লিক করে না। আর এটাতে মেন যে সমস্যা, এটা যে ব্যক্তি কিনেছে আমার এলাকারই, তো এটা 3 মাস হয়নি, 2 মাস হয়েছে। 2 মাসের মধ্যে অলরেডি ওনার বাসায় 3 বার নষ্ট হয়ে গেছে। তো 4বারের বেলা আমার কাছে নিয়ে আসছে দেখার জন্য। তো এটাকে আমি ঠিক করেছি, ঠিক করার পরে এখন মোটামুটি এখন ভালোই চলতেছে, খারাপ না। কিন্তু শব্দটা প্রচুর, এটা প্রচুর শব্দ। আর দ্বিতীয় তোলে তো গ্যাসও খুব কম টানতেছে, গ্যাসের প্রেশারও খুব কম, যে সে যে টেনে নিয়ে আসবে সেটাও কোনো হয় না। আর এটা তো আপনারা দেখছেনি, আমার একটা ভিডিও আমি অলরেডি অনেকগুলো ছাড়া আছে আমার ইউটিউবে, তো অনেকগুলো ছাড়াই আছে। আমি এই 3টা মেশিনের কীভাবে গ্যাস টানতেছে, কীভাবে কি আসে বিষয়, মানে কোনটাতে কীরকম চুলা কীরকম জ্বলতেছে, এই বিষয়ে আমি একটা ভিডিও করবো তিনোটারই। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি আজকে ভিডিওটা ছাড়তে পারবো না। তো এটা আমি একটা পরবর্তী ভিডিও ছেড়ে দেবো। এটা একটা দ্বিতীয় পার্ট আমি করতেছি। তো আজকে আমি আপনাদের যে ভিডিও দিচ্ছি সেটা হলো এটি মেশিনের বিষয়ে আলোচনা করলাম। আর দ্বিতীয় একটা ভিডিও হবে, সেটা হলো এই মেশিন 3টা কীরকম গ্যাস পাওয়া যায় সেই বিষয়টা নিয়েই, কীভাবে গ্যাস পাবেন, মানে কোনটাতে কীরকম সার্ভিসিং বা গ্যাস টানে অথবা কীরকম সার্ভিসিং হয়, তো সেই বিষয়ে আমি আপনাদের দেখাবো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর মেশিন সম্বন্ধে 3টা মেশিনের মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা আশা করি যে এর মধ্যে থেকে যে কোনো একটা মেশিন আপনাদের পছন্দ হবে। তো আশা করি আপনার 3টার মধ্যে 2টা আপনাদের না নেওয়াটাই ভালো, যেহেতু এটা শব্দ প্রচুর করতেছে আর এতে লিক করতেছে। তো এই 2টা না কিনে আমি আপনাদের সাজেস্ট করব। আর যেখান থেকে কিনেন, যার কাছ থেকে কিনেন, অবশ্যই ভালো জিনিসটা কিনবেন। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এখানে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার। তা আমার সাথে যে কোনো বিষয়ে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।